নাই মনে আর তো সাবাজি উড়ে যাবে আর সে কি আমার ভুলবে কখন একদিন ভাবি আমার তোতা পাখি উড়ে যাবে সাগরে একদিন ভাবি আমার প্রসঙ্গে ছিল আমার বাবা। আমি যখন বাবু গানে যেতাম একদম প্রাণের কথা বলছে মনের কথা আছে। আমি গানে গেলে পরে আমার বাবারে বলতাম বাবা আমি গানে যাই। আমার বাবা বলতো পূর্ব তুই গানে গিয়ে একটা ফোন করবি আমারে। আমি যে তোর জন্য অপেক্ষা করবো। বাবু হয়তো ফোন করতে ভুলে যেতাম কিন্তু আমার বাবা ফোন করতে ভুলতো না। ফোন করে বলতো পূর্ব কই তোরে না বলছিলাম ফোন করতে কই তুই ফোন করলি না। বাবা আমি ভুলে গেছি। বাবা বললেন তুই ভুললি কি হবে আমি ভুলি নাই যেদিন তুই বাবা হবি সেদিন বুঝবি বাবা হওয়ার কত যন্ত্রণা। সেই বাবা চলে গেছে মা আর কোনদিন ফিরে আসবে না। আচ্ছা আমি শুধু আমার কথা বলছি না যাদের বাবা হারিয়ে গেছে একটু বুকে হাত দিয়ে ভাবুন। যেমন আমি যে ঘরে থাকি আমার পাশে একটা আমাদের মেইন ঘর এই পাশে একটা ঘরে থাকি আমি আর আমার স্ত্রী আর আমার ছেলে বয়স 7 বছর। কেবল সেই ছেলের বয়স 1 বছর হয়েছে। এখন আমার গান থেকে বাড়ি যখন যেতাম একটু কষ্ট তো ঘুম থেকে দেরি করে উঠতাম যে 8টা বাজতো অমনি আমাদের দরজায় এসে বাবা টোকা দিত এই দেরি করে ঘুম থেকে উঠিস কেন ওঠ। আমার উঠছি ডাকলা কেন আমি ভাবলাম তোদের ঘরে আমার কিছু হয়েছে নাকি ফাঁকা জায়গায় থাকিস। কিন্তু 3-4 বছর বাবাকে হারিয়েছি বাবু 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকলে আর কেউ এসে ডাকে কেউ আসে না। শুধু কি আমার একটা কথা যাদের বাবা হারিয়ে গেছে হিসাব করবে যে বাবা একটা বট গাছ ছিল। আমার পাগল বিজয়ের স্ত্রীর নাম ছিল বিনা পাগল। ওই বড় মাগরা পাগল বিজয় গান গাইতে গেছে। গান গাইতে গেলে পরে একটা আসর শেষ করে যেই বাইরে বসেছে পাগল বিজয় তখন উনি কোন সরকারি করে 2 জন গান গায় মাঝখানে উঠে একটা ফাঁকা জায়গায় বেঞ্চে পাগল বিজয় বসছে এই পাশটা ফাঁকা। ওই এলাকা একটা কালো বর্ণের মেয়ে এসে ওই পাশে বসেছে। পাগল বিজয় আপনি কি বিয়ে করেছেন? পাগল বিজয় বলছেন না। ওই মেয়েটাকে শুনুন এই অভাগিনী আপনাকে প্রতিরূপে স্বীকার করলো। পাগল বিজয় জানতেন মা সাদা মালে আধা লাভ আর কালো মেয়ে প্রতিব্রতা হয়। নদীর জল ঘোলা ভালো তাদের মেয়ে কালো বলো। আমি দিলাম পরিচয় পাগল বিজয় কেউ মেয়ে তুমি পুরুষ নারী আমি পুরুষ তুমি নারী। আমার পাশে বসা দেখে লোকে তোমার কলঙ্ক দেবে ভাই কলঙ্ক হয়ে যাবে তোমার তুমি চলে যাও। আমার পোষা পাখি ডাক দিয়ে বিজয় সরকার যদি তোমার জন্য কেউ আমার কলঙ্ক দেয় সেই কলঙ্কের হার গলায় নিয়ে আমি আজীবন কাটিয়ে দেবো। কিন্তু আমার জন্য তোমারই কলঙ্ক দিলে আমার নিজের জীবন এখনই তোমার প্রাঞ্জলি দিয়ে দেবে। আমার প্রথম দেখা এত ভালোবাসাবাসি সেই বউ মরে গেলে মানুষ পাগল না হতে পারে। এরপর ঘটক এলো দেখা হলো। বাবা সব দিন সব কবিয়ার গান ভালো গাবে এমন কথা নাই। আমার পাগল বিজয় গান গাইতে গেছে যশোর রুখালি একটা জায়গায়। ওখানে পাগল বিজয়ের গান ভালো হয় নাই। নতুন নতুন সরকার তো গান ভালো হয় নাই মা। ওই কমিটির যে সভাপতি পাগল বিজয়ের হাত ধরে কয়ে আসরে পড়ে ও সরকার কি গাও গান শিখে সরকারি করো। আচ্ছা বাবু এর সাইডে অবমানার থাকে বলেন গানের কষ্ট মাও বোঝে না। পাগল বিজয় বললো ও মা কালী পাশে একটা মা কালীর মন্দির একটা বট গাছ ওমা আজকে আমার হাত ধরে কমিটি নামিয়ে দিল। যদি আগামী বছরের আমার এই আসলে বায়না করে আনে কবি হিসাবে এই বট গাছটা আমি আমার টাকা না তোর টাকায় বাঁধিয়ে দেবো। বাবু পরের বছর বায়না করে আনছিল। এইবার যে নামাই দিছে কাঁদতে কাঁদতে ওই বউয়ের কাছে গেছে ওই পোষা পাখির কাছে ও বন্ধু জানো আজকে না আমার হাত ধরে কমিটি নামিয়ে দিয়েছে। উনি কিছু শুনেও শুনলেন না কেননা আপন ভজন কথা না কহিবে যথা কথা। আমা
ওদিন থেকে বিনা পানি বসলো কঠিন সাধনায়। একদিন পাগল বিজয় দেখে ঘরে পোষা পাখি নাই। খুঁজতে খুঁজতে যখন ওই অদূরের শ্মশান ঘাট, ওই শ্মশানে গেল, গিয়ে দেখতে পেল পোষা পাখি মা তার খুঁটির মাঝখানে শুয়ে আছে, জ্ঞান হারিয়ে গেছে, দাঁত লেগে গেছে। বাড়ি টেনে সেকটাপ দিলে পরে জ্ঞান আইছে। পাগল বিজয় কয়, তুমি কোথায় গেছিলা আমার প্রাণবন্ধু? পোষা পাখি ডাক দিয়ে কয়, বন্ধু, যেদিন থেকে শুনলাম তোমার পরাজয়, আমার মনোপ্রাণ দেহ জীবন জীবন সব দিয়েছি গোবিন্দের পায়। আমার জীবনের বিনিময়ে যেন তোমার গান